প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাইয়েরা ও দর্শকবৃন্দ আমাদের সরকার ডেইরি ফার্ম চ্যানেলের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে সরকার ডেইরি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে এই সপ্তাহে আমাদের নতুন কালেকশন এটা। তো এই গাভীগুলোর দাম, জাত এবং এই গাভীগুলোর বিস্তারিত লালন পালন পদ্ধতি সম্পর্কে আমরা সরকার ডেইরি ফার্মের যে মালিক, সরকার ডেইরি ফার্মটি যিনি পরিচালনা করেন মোহাম্মদ রতন আলী, তার সাথে কথা বলে এই গাভীগুলোর দাম, জাত, বয়স ও দুধের পরিমাণ এ সম্পর্কে তথ্য জানব। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। ভাই, এই সপ্তাহে আপনি কয়টা গাভী আর কি সংগ্রহ করছেন? 6টা গাভী আছে। এই সপ্তাহে আপনার কাছে 6টা গাভী আছে। তো ভাই, আপনার পাশে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় সড়ো গাভী দেখতে পারতেছি। এটা কি জাতের গাভী ভাই? এটা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী। এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গাভী। দেখি আপনি একটু সরেন, দর্শকদের গাভীটা দেখতে দিন। দর্শক, আমি দেখতে পারতেছি অনেক বড় আকারের একটা গাভী। এটা কি ভাই, গাভীন? হ্যাঁ, প্রেগন্যান্ট অবস্থায় আছে। 8 মাস 25-26 দিন চলতেছে। 8 মাস 25-26 দিন প্রেগন্যান্টের বয়স। তো এটা কি ভাই প্রথমবারের মতো বাচ্চা দিবে? হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুটি। এটা প্রথম বাচ্চা দিবে, দাঁত 2টা। দর্শক দেখুন, অনেক বড় আকারের একটা গাভী। তো রতন ভাই, আপনি এই গাভীটার থেকে কতটুকু দুধের আশা করতেছেন? কতটুকু দুধ পাইতে পারেন? সর্বনিম্ন আপনি 30 প্লাস আশা করা যায়। এই গাভী থেকে আপনি সর্বনিম্ন 30 কেজি দুধের আশা করতেছেন। জি। তো ভাই, এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন আপনি? দাম চাচ্ছে 3.5 লাখ। 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে দর্শক। তো ভাই রতন ভাই, আপনার খামারের গাভীগুলোর ক্ষেত্রে কি দর্শক দাম বলতে পারবে? যে খামারি ভাইরা যে গরুটা ক্রয় করবে, বলতে পারবে, সবাই দাম আলোচনা করতে পারবে আপনার সাথে? সবাই আলোচনা করতে পারবে। দর্শক দেখুন, 30 লিটার দুধের বিশাল আকারের ফ্রিজিয়ান জাতের 2 দাঁত বয়সের প্রথম বিয়ানের গাভী। এই গাভীটা আপনারা সংগ্রহ করতে হলে অবশ্যই রতন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। তো দর্শক, চলুন আরো কিছু গাভী আপনাদের দেখানোর চেষ্টা করি। তো রতন ভাই, আমি যে আরেকটা গাভী দেখতে পারতেছি, বড় সড়ো গাভী, এটা কি জাতের গাভী? এটাও ফ্রিজিয়ান। এটাও ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কয় দাঁত বয়স? এটা 2 দাঁত হচ্ছে। এটা 2 দাঁত বয়স না? এটাও কি তাহলে প্রথমবারের মতো বাচ্চা দিবে? হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিবে। এখনো মাসের উপরে টাইম আছে। এখনো 1 মাসের উপরে টাইম আছে। দর্শক, একটু পালানটা দেখুন। তাহলে তো ভাই এখনো পুরা পালানটা তো এখনো আসে নাই। না না, পালান আসলে তো আর একটু বড় সড়ো হবে পালানটা। হ্যাঁ, অবশ্যই বড় সড়ো হবে। তো এই গাভীটার আপনি প্রথম বিয়ানে দুধের আশা কতটুকু করতেছেন? এগুলো সর্বনিম্ন 25 প্লাস হবে। এগুলো 25 প্লাস দুধের আশা করতেছেন। দর্শক দেখুন, এখনো 1 মাসের উপরে সময় আছে, এখনো পুরা পালানটি আসেনি। তো এই গাভীটা আপনার কত টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন? এটা 2.75 হলে বেচা যাবে। এটা 2,75,000 হলেই বিক্রি করবে। দর্শক দেখুন, অনেক বড় আকারের একটা গাভী, 2 দাঁত বয়স। এই গাভীটা 25 প্লাস দুধের আশা করতেছে। এটা 2,75,000 টাকা হলেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমাদের খামারের প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে আপনারা দাম আলোচনা করতে পারবেন অবশ্যই। তো দর্শক, চলুন আরো কিছু গাভী আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভাই, এই যে মাশাআল্লাহ, আমি আরেকটা সুন্দর জাতের একটা গাভী দেখতেছি, বড় সড়ো। এটা রানী শঙ্করের সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে। এটা রানী শঙ্করের সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে। এটাও কি গাভীন না? হ্যাঁ, এটাও প্রেগন্যান্ট। 1 সপ্তাহ 10 দিনের মধ্যেই বাচ্চা দিবে। এটা 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবে। এখনো তো এটারও তাহলে এখন পালান আসবে আরেকটু। হ্যাঁ, অবশ্যই। এখনো পালান তো কিছুই হয় নাই। তো এই গাভীটি কি মহিলারাও দহন করতে পারবে, লালন পালন করতে পারবে? তো এই গাভীটার থেকে দুধের আশা কতটুকু করতেছেন? কতটুকু দুধ দিতে পারে? এটা দ্বিতীয় বাচ্চার গরু, তো তার সর্বনিম্ন 25-26
এটা থেকে 25 থেকে 26 লিটার দুধের আশা করতেছেন। প্রথম বিয়ানে তাহলে এটা দুধের রেকর্ড কতটুকু ছিল আপনার জানা আছে? 22-23 ছিল। 22-23 ছিল, তাহলে তো অবশ্যই দ্বিতীয় বিয়ানে আর কি 2-3 লিটার দুধ বৃদ্ধি পায়। তো রতন ভাই, আপনার খামারের যে গাভীগুলো, আপনি আসলে এই গাভীগুলোকে কি ধরনের খাদ্য দিয়ে থাকেন? ধানের গুঁড়া, গমের ভুসি আর নারকেলের খোল। নারকেলের খোল, এই দানাদার খাদ্য হিসেবে এইগুলোই দেন। আর কাঁচা ঘাস কি খাওয়ান আপনি? হ্যাঁ, কাঁচা ঘাসের সাথে পাশাপাশি খড়ও আছে। তো বাংলাদেশের তো এখনো অনেক অঞ্চলে কাঁচা ঘাসটা এখনো মানে উৎপাদন হয় না, তো তারা কি খড় দিয়ে আর কি গাভী পালন করতে পারবে? খড় দিয়ে পালন করতে হবে, হয়তো দানাদার খাদ্যটা একটু বাড়া দেওয়া লাগবে। যখন খড় দেখা হবে তখন তারা দানাদার খাবারটা একটু বাড়ায় দিবে। বাড়া দিলে আপনার ওই কাঁচা ঘাসের ঘাটতিটা পূরণ করবে। আর কাঁচা ঘাস খাওয়ালে তো আসলে দুধের পরিমাণটা বৃদ্ধি পায়। তো অবশ্যই দুধের একটু। তো রতন ভাই, আপনি এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন? এটা 2.80 হলে বেচা যাবে। এটা 2,80,000 টাকা হইলে দর্শক এটা নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর শান্তশিষ্ট একটা গাভী। তো দর্শক চলুন আরো কিছু গাভী দেখি। ভাই, যে আমি আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী? এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটা কি প্রথম বাচ্চা দিবে? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স। তো এটা প্রথম বিয়ানে আপনি দুধ কতটুকু আশা করতেছেন? এই গাভীটা থেকে কতটুকু দুধ দিতে পারে এই গাভীটা? সর্বনিম্ন আপনার 15 প্লাস হবে। গাভীটার থেকে 15 প্লাস দুধ আশা করতেছেন। এখনো বিয়ান দিতে আর কি কতদিন সময় আছে আপনি মনে করতেছেন? কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে? তাও 25-26 দিন লাগবে। 25-26 দিন এখনো সময় আছে দর্শক, পালানটা আরো বড় হবে। তো রতন ভাই, আপনার খামারে তো আমি গাভীন গরুগুলো বেশি দেখতে পাচ্ছি গাভীর থেকে, মানে বাচ্চা আলা গাভীর থেকে। তো এই গাভীন গরুগুলোর আপনি দুধের গ্যারান্টি কিভাবে দিয়ে থাকেন? এগুলো জাতের উপর, পার্সেন্টের উপর, হয়তো 1 লিটার এদিক সেদিক হবে। আপনার ব্যবসায়িক অভিজ্ঞতার থেকে আপনি এগুলোর গ্যারান্টি দিয়ে থাকেন জাত আর মানের উপর। হ্যাঁ। তো এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন? এটা 1.75 হলে দেওয়া যাবে। এটা 1,75,000 টাকা হইলে বিক্রি করবেন। এটা দুধের রেকর্ড কতটুকু বললেন? দুধের আশা কতটুকু করতেছেন? এটা সর্বনিম্ন 15 প্লাস হবে। সর্বনিম্ন 15 প্লাস দুধ থাকবে। দর্শক চলুন আরো কিছু গাভী দেখি। ভাই, আপনার পাশে যে আরেকটা গাভী দেখতে পাচ্ছি বড় সড়ো, এটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান জাতের গাভী। এটাও কি গাভীন? হ্যাঁ, এটাও প্রেগন্যান্ট। এটাও প্রেগন্যান্ট। এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। এটার দাম কত টাকা চাচ্ছেন? এটা 1.65 হলে দেওয়া যাবে। 1,65,000 টাকা হলে এই গাভীটা বিক্রি করবেন। তো এটা প্রথম বিয়ানে দুধের আশা কতটুকু করতেছেন? দুধ কতটুকু হতে পারে বলে আপনি মনে করেন? এগুলো গরু তার সর্বনিম্ন 13-14 এরকম হবে। 13-14 লিটার দুধ আসতে পারে। তো দর্শক তো এগুলোর ক্ষেত্রেও দাম বলতে পারবে এই গাভীগুলোর ক্ষেত্রে। তো ভাই, আমি অনেকজনের আপনার খামারে যে প্রতিবেদনগুলো দেখি, তো তারা দেখা যাচ্ছে অনেক সময় বলে থাকে যে 20 লিটার দুধের গাভী 1,40,000-50,000 টাকায় বিক্রি করতেছে। তো আসলে আপনার খামারের গাভীগুলোর দাম এত বেশি কেন? ওরা কোনোদিনও দিতে পারবে না, বুঝছেন ভাই। হয়তো ওরা আপনি বলবি 15 প্লাস যায়, আপনি পাইবেন হলো 2 বারে 10-9 এরকম পাইবেন। তাহলে ওই দুধের আশায় যদি কম টাকা দিয়ে গাভী কেনা, তাহলে অবশ্যই তারা প্রতারিত হচ্ছে। হ্যাঁ, অবশ্যই। এরা কখনোই দিতে পারবে না, কেউ দিতে পারবে না। তো রতন ভাই চলুন আরো কিছু গাভী দেখি। ভাই, এটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান জাতের গাভী। এটা ফ্রিজিয়ান। এটা বাচ্চা দিছে? অনেক শুই থাক। এটা কি বাচ্চা দিছে ভাই? ষাঁড় বাচ্চা দিছে। ষাঁড় বাচ্চা। এবার কি প্রথম বাচ্চা দিল? হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে 2 দাঁত। কয়দিন? বাচ্চার বয়স কয়দিন? আজ 11 দিন হয়েছে বাচ্চা। 11 দিন হয়েছে। তাহলে কি এটা পুরা দুধ আসছে এখন? হ্যাঁ, পুরা দুধই চলে আসছে। এখন বর্তমানে 16-17 হচ্ছে। আপনি এই গাভীটার থেকে এখন 16-17 লিটার দুধ পাচ্ছেন। তো এই গাভী যে বাচ্চা আলা যে গরুগুলো, এগুলো তো আপনি দুধের গ্যারান্টি আপনি মেপে দিয়ে থাকেন? হ্যাঁ, অবশ্যই। আমার বাড়িতে থেকে দোয়া দেখে নিয়ে যাবে। সকাল বিকাল দোয়া দেখে নিয়ে যেতে পারবে। 16 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন। জি। তো বাচ্চাটা দেখলাম না, বাচ্চাটা কই? বাচ্চাটা ওই পাশে আছে। তো দর্শক, এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন? এটা 1.75 হলে দেওয়া যাবে। 1,75,000 টাকা হইলে এই গাভীটা বিক্রি করবে। ভাই, পাশে আপনার আর একটা, এটা কি সার? এটা কি বিক্রির সার? হ্যাঁ, বিক্রি করা যাবে, সমস্যা নেই। এটার দাঁতে কয়টা? 7টা। বড় সড়ো দেখতেছি। দাঁত হয় নাই। এটা কি জাতের সার আসলে? এটা শাহিয়ালের সাথে অস্ট্রেলিয়ার ক্রস আছে। শাহিয়ালের সাথে অস্ট্রেলিয়ান ক্রস আছে। তো আসন্ন যে কুরবানির ঈদ উপলক্ষে যদি কোনো দর্শক বা কোনো ক্রেতা ভাই যদি এটা কিনে আপনার খামারেই লালন পালন করতে চায়, কুরবানির ঈদের আগে সংগ্রহ করবে আপনার খামার থেকে? সমস্যা নাই, কুরবানির ঈদের 2 দিন আগে নিয়ে যেতে পারবে। তো রতন ভাই, আপনি তো অনেক গাভীগুলো আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন। তো এই গাভীগুলো আর কি যে প্রবাসী ভাইরা আপনার কাছ থেকে সংগ্রহ করে, তারা কিভাবে আর কি সংগ্রহ করে? মানে টাকাটা আপনাকে টাকার লেনদেন কিভাবে করে থাকে? ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়। ব্যাংকের মাধ্যমে লেনদেন করে। আর আপনি এই গাভীগুলো কি নিজে আপনি রাখাল দিয়ে হ্যাঁ, নিজস্ব রাখাল দিয়ে আমি ওনার
বাসা পর্যন্ত পৌঁছা দেবে। রাস্তায় কোনো সমস্যা হলে আপনি সেক্ষেত্রে কিভাবে আর কি সুযোগ সুবিধা দিয়ে সমস্যা হবেই না। আপনি কি কাগজপত্র সব ওকে করে দিয়ে দেন? হ্যাঁ, অ্যাবল গরু যাচ্ছে, সমস্যা হবে কেন? তো রতন ভাই আসলে আপনার খামারটা কোথায় অবস্থিত? পাবনা জেলা ভাঙ্গুরা থানা ভাঙ্গুরা। পাবনা জেলা ভাঙ্গুরা থানা, গ্রামের নাম কি? গ্রামের নাম চৌবাড়িয়া হারোপাড়া। চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। তো রতন ভাই আপনার কাছে যদি কোনো ক্রেতা ভাই আসতে চায়, যারা ঢাকা থেকে আসবে বা দূর দূরান্ত থেকে যে ভাইরা আপনার কাছে আসে প্রতিদিন বা সপ্তাহে যে কয়দিন আসুক, তারা কিভাবে আসলে আপনার কাছে? ওই ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, হয়তো বাসে আসলে বাসে আসবে, আর ট্রেন হয়ে আসলে আমাদের এখানে সুবিধা। ট্রেনে আসলে আপনার এখানে সুবিধা হয়। আপনার ট্রেনে আসলে কই নামে ভাইরা? বড়াল ব্রিজ স্টেশন। বড়াল ব্রিজ স্টেশনে আসে নামে। আর যদি বাসে করে কোনো ভাই আসতে চায়? বাসে আসলে আপনার হয়তো বাগাবাড়ি নামা লাগবে। বাসে আসলে বাগাবাড়ি নামা লাগবে। তো আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন। 01724 3878 63। 01724 3878 63। এটা তো ইমো খোলা আছে। হ্যাঁ, তো আমার মনে হয় সবচেয়ে ভালো হয় যদি ভাইরা আর কি আপনাকে মানে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসে। সবচেয়ে ভালো হয়। দর্শক, এই ছিল আজকের এই সপ্তাহের নতুন নতুন কালেকশন, কিছু উন্নত জাতের গাভী নিয়ে। তো দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাদের লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো দর্শক, আপনার সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।